আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এই টেবিল ফ্যানটি তৈরি করে দেখাবো পুরনো ব্যাটারি দিয়ে কিভাবে এই টেবিল ফ্যানটি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই টেবিল ফ্যানটি তৈরি করা হয়। এটি করতে একটি বোতল লাগবে। বোতলের পিছনের দিকটা আমরা কেটে নিয়েছি। এখন আমরা একটি কাঠের টুকরো নিয়ে নিব, আর এই বোতলের পিছনের দিকটা আমরা গাম দিয়ে লাগিয়ে দিব। কাঠের সঙ্গে এটা গাম দিয়ে লাগিয়ে দিয়েছি। লাগানোর পর আমরা এই পাইপটি এটার উপরে লাগিয়ে দিব। আমরা কাঠের পাইপটিও লাগিয়ে দিয়েছি। এখন আমরা বোতলের এই ক্যাপটি আমরা পাইপের উপরে বসিয়ে দিব। গাম দিয়ে ভালোভাবে লাগাবেন। তারপর একটি মোটর নিব। এই মোটরটি আমরা এই ক্যাপের উপরে লাগিয়ে দিব। লাগানো হয়ে গেছে আমাদের। এখন আমাদের পুরনো ব্যাটারি নিব। এই ব্যাটারিটি এই কাঠের উপরে লাগিয়ে দিয়েছি। এখন আমরা একটা সুইচ নিয়ে সুইচটি আমরা এই ব্যাটারির উপরে বসিয়ে দিব। গাম দিয়ে বসিয়ে দিয়েছি। আমরা দুটো তার নিব। সুইচের দুই প্রান্তে দুটো তার লাগিয়ে দিব। একটি তার নিয়ে আমরা মোটর লাগাবো, আরেকটি তার ব্যাটারিতে লাগাবো। ব্যাটারি লাইনে লাগিয়ে দিলাম। সেকেন্ড তার আমরা একটি মোটরে লাগাবো ব্যাটারি থেকে আরেকটি তার নিয়ে আমরা সুইচে লাগাবো। লাগানো হয়ে গেছে। এখন আমাদের এই তারগুলো গুছিয়ে নিয়েছি। আমরা কস্টিপ দিয়ে আটকে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখেন। এখন আমাদের এই দুটো তার বের করতে হবে ব্যাটারি থেকে, যাতে আমরা চার্জ দিতে পারি। এখানেই আছে তারের মাথাগুলো, ওইখান থেকে নিয়ে নেবেন। আর একটি পাখা নিয়ে নিয়েছি। আমরা মোটরে পাখাটি লাগিয়ে দিব। পাখা লাগানো হয়ে গেছে দেখেন। আমাদের পাখা ঘুরতেছে এবং ফ্যান বানানো কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছেন কীরকম কাজ করে আমরা সেটি আপনাদের দেখা দিব। সুইচ দিলেই হচ্ছে। আমরা যে কোনো টেবিলের উপর আপনার এটা সুন্দরভাবে রেখে দিতে পারেন। দেখেন ফ্যান ঘুরছে এবং কত পরিমাণ হাওয়া দিচ্ছে। আমরা পুরনো ব্যাটারিগুলো লাগিয়ে দিয়েছি। আপনি চাইলে আপনি নিজের বাড়িতেও এটি বানাতে পারেন। থ্যাংক ইউ সবাইকে।